ফ্রিজের ফার্স্ট লুক আছে। আমি চাইলে ফ্রিজারটাকে রেফ্রিজারেটরে কনভার্ট করে দিতে পারি, নর্মাল রেফ্রিজারেটরে। এই রবার গাছটা আজকে অভি নিয়ে এসেছে। চাইছিলাম একটু বড় সাইজের রবার গাছ। গন্ধ ভালোই ছাড়ছে, ঘিয়ে ভাজা পরোটা। অবশ্যই ঘি ভাজাটা আমাদের নয়, এটা শুধুমাত্র বাবু। হ্যাঁ হ্যাঁ, নয় আমাদের জন্য। যা আজ ওটা যেটুকু জোটে কপালে। কালারটা আমি আজকেই কিনেছি বলতে পারো। আমার না এই কালারটা দারুণ সুন্দর লেগেছে। তো তোমরা বলো কেমন হয়েছে, সুন্দর না কালারটা? বড় কথা এই স্কার্টটাতে না ঘেরও আছে, এই হোয়াইট টপটা বেশ ভালোই লাগবে, তাই না বলো? গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কা লাইভে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সারা দিন মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে আমি একটু ব্যস্ত আছি। তো তোমাদেরকে পরে বলছি কেন ব্যস্ত আছি, কি কারণে। তো আমি ভাবলাম বিকেলবেলাটাই স্টার্ট করে দিই। আর হ্যাঁ, মানে আজকে ভিডিওটা স্টার্ট না করে এই কারণে থাকতে পারলাম না, কারণ তো আগের দিনের ভিডিওটাতে তোমরা তো দেখতেই পেলে যে আমি ফ্রিজ কিনে আনলাম। হ্যাঁ, তবে আজকে ডেলিভারিটা দিয়ে গেছে, আর এমনকি আজকে আমার ফ্রিজটা লাগিয়েও দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে প্রথমে দেখাই যে আমার ফ্রিজটা বাড়িতে কেমন লাগছে। তো ফ্রেন্ডস, আমার ফ্রিজের ফার্স্ট লুক তো দেখে নাও। এটা হচ্ছে আমার ফ্রিজ, আর এটা হচ্ছে 276 লিটারের। আর চলো তোমাদেরকে ভেতর থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডবল ডোরের, আর সামনেটা হচ্ছে গ্লাস লুকের, যেই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানকার সিম্পল ডিজাইন আর গ্লাস লুকটা খুব খুব সুন্দর লেগেছে। আর 10 বছরের আছে কম্প্রেসারের ওয়ারেন্টি, আর 1 বছর হচ্ছে ফ্রিজের ওয়ারেন্টি। এটা হায়ারের, আমি যেটা আগেই বলেছি। তো চলো তোমাদের ভেতরটা এখন দেখাই। ফ্রেন্ডস হায়ারের প্রোডাক্টই ভালো চলছে, ওরা বললো আর কি। আমরা রিলায়েন্স ডিজিটাল থেকে নিয়েছিলাম, তো ওরা বললো যে হায়ারের প্রোডাক্টটাই ভালো চলছে এখন। আর সত্যি কথা বলতে দেখতেও বেশি ভালো লেগেছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো পুরোটা গ্লাস লুকে খুবই খুবই সুন্দর লাগছে। যদিও আমার কিচেনে একটু আলোর প্রবলেম রয়েছে, আলো বেশি থাকলে এটাকে দেখতে আরো বেশি সুন্দর লাগতো। তো চলো তোমাদের ভেতরের লুকটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে ভেতরটা। ফ্রিজারের কন্ট্রোলগুলো রয়েছে এখানে, এটা কনভার্টেবল আছে। আমি চাইলে ফ্রিজারটাকে রেফ্রিজারেটরে কনভার্ট করে দিতে পারি, নর্মাল রেফ্রিজারেটরে। ফ্রিজারটাকে বাদ দিয়ে সেটাই, এখন ফ্রিজারটা অফ করাই আছে, দেখতে পারো। আর এখানে বিভিন্ন ফাংশনগুলো আছে, এগুলো দিয়ে কন্ট্রোল করতে হয়। যদি তুমি কনভার্টেবল করবে নাকি সুপার কুলিং চাও, টার্বো মোড চাও, সেগুলো এখান থেকে হয়ে যাও। আর এটা হচ্ছে তোমার বিউটি কেয়ার। এখানে ওর সামানগুলো থাকবে আর কি, লিপস্টিক ফিপস্টিক হ্যান ত্যান, বা তুমি মেডিসিনও রাখতে পারো। এইসব রাখার অনেক জন্য। সময় মেডিসিন রাখার দরকার হয়, সাধারণ খাবারের সাথে থাকলে এটা অস্বস্তি লাগে, সেই জন্য আলাদা কম্পার্টমেন্ট করা আছে। অবশ্যই এখানে জায়গার কোনো অভাব নেই, যেটা আমার আগের ফ্রিজে ছিল। যেহেতু ওয়ান ডোরের ফ্রিজ ছিল, ওটাতে জায়গার আমার ভীষণ অভাব হতো, যার জন্য আমার খুব অসুবিধা হতো। কিন্তু এতে জায়গার কোনো অভাব নেই। আর ডিপ ফ্রিজারটা নিচে রয়েছে, দেখতে পারো। আর চাইলে এটা ডিপ ফ্রিজার বন্ধ রেখে এমনি নর্মাল ফ্রিজারও ইউজ করা যেতে পারে। ধরো কোনো জিনিসপত্র থাকলো না, তখন ফালতু ওটা ডিপে, মানে বিলটাও বেশি উঠে, ডিপে না করে তখন ওটা নর্মাল ফ্রিজারও করতে পারো। আর এই যে এখানে হচ্ছে ফ্রুটের জায়গা, ফ্রুট রাখার আছে হচ্ছে ভেজিটেবল। আর এখানে তো আরো অনেক জায়গা আছেই। এখন দেখতেই পাচ্ছ, এখন আমার পুরো ফ্রিজটা পুরো এমটি আছে, মানে কোনো জিনিসপত্র আমি তুলিনি, সবাই আজকে লাগিয়ে দিয়ে গেছে। তো আমার শান্তি করলো না, আমি ভাবলাম যে না, আমি তোমাদেরকে যেমন ফ্রিজটা কিনছি সেটা দেখালাম, তো পুরোটাই দেখাই, সেই জন্যই দেখালাম। আর ফ্রিজটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তবে এখন হ্যাঁ, জিনিসপত্র তোলার পারা। তবে আজকে আমি অবশ্যই তুলতে পারবো না, তার একটা কারণ আছে। আমি তোমাদেরকে বললাম আজ সারাদিন আমি একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ততাটা কি কারণে সেটা তোমাদের বলে দিই। কারণ কালকে আমরা যাচ্ছি বেড়াতে। তো কোথায় বেড়াতে যাচ্ছি, সেটা হচ্ছে বকখালিতে বেড়াতে যাচ্ছি। তো আমরা ভাবলাম যেহেতু দুদিন ছুটি আছে, শনি রবি, কাছাকাছি একটু কোথা থেকে ঘুরে আসা যাক। কারণ হ্যাঁ, পরে তো হাওয়া বদল হলে ভালো লাগে। অনেকদিন বেরোনো হয়নি, মুডটাও পুরো একবারে কি বলবো ইয়ে হয়ে আছে। তো ভাবলাম একটুখানি ঘুরে আসা। আর বকখালি একটু রিল্যাক্স করার জায়গা বলতে গেলে, তাই না? তো আমরা সেখানে একটু রিল্যাক্স করতে যাচ্ছি। শুধু আমরা যাচ্ছি না, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তোমরাও দেখো, আই হোপ তোমাদের ভীষণ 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 ভালো লাগবে।
তো সেই জন্য একটু ব্যস্ত, বাজারে যাওয়া, এটা কেনা ওটা কেনা এইসব করার জন্য। তবে হ্যাঁ, আমি বলতে গেলে সারাদিনে আজকে কোনো প্যাকিং ট্যাকিং আমার কিচ্ছু এখনো অবধি হয়নি। রেডি হয়নি, এখন হ্যাঁ, বসবে পুরো রেডি হতে। এখন আমাকে বসতে হবে। আর হ্যাঁ, আমার যে পুরনো ফ্রিজটা সেটা দেখো আমার এখানে রয়েছে। এখন আমি এটাকে বন্ধ করে দিই, জিনিসপত্র সব এর উপর চাপানো, ফ্রিজের মধ্যে সব জিনিসপত্র বলতে গেলে আমি এখনো এটাই ইউজ করছি। আর নতুন ফ্রিজটা এখন আর গোছানো গাছানো হবে না, যেমন রয়েছে ওরকমই থাকবে। আমি ঘুরে টুরে এসে তারপরে গিয়ে ওইটাকে ফুল করবো আর এটাকে ফাঁকা করব, সেটাই প্ল্যান আছে। তবে হ্যাঁ, আমাকে এখন জামা কাপড় গোছাতে হবে আর রাত্রে রান্নারও ব্যবস্থা করতে হবে, ওইগুলো কিছু হয়নি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখো এই রবার গাছটা আজকে অভি নিয়ে এসেছে। যদিও আমি চাইছিলাম একটু বড় সাইজের রবার গাছ, বড় বড় পাতা হবে, পুরো ডার্ক, সেটা চাইছিলাম। তবে হ্যাঁ, পাতা টাতাগুলো তো ঠিক আছে, পুরো ডার্ক বেশ ভালো লাগে না, রবার গাছ বড় বড় সাইজের হলে বেশ সুন্দর লাগে। তবে এটা ছোটর ওপর, যাই হোক, তো অভি নিয়ে এসছে। এই গাছটাও ফুটতে হবে। তো আজ কাল তো কিছুই হবে না, এরমই থাকবে পরে, দুদিন পর গিয়ে এই গাছটা লাগাবো। কি করছো আজকে রাত্রে? পরোটা। বাবা, কালকে বেরোবে আবার পরোটা এখন? অ্যাকচুয়ালি ভেজ আজ সকাল থেকে তেমন কিছু রান্না বান্না হয়নি, যে বললাম আজ একটু বেশি ব্যস্ত ছিলাম। তো সকালবেলা কি করেছিলাম, একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বাঁধাকপির তরকারি করেছিলাম। তো সেই বাঁধাকপির তরকারিটা রয়েছে, আর একটু সিমিও করে নিয়েছি। তো ভাবছি যে আজ একটু পরোটা করি, কারণ অনেকদিন পরোটা দিয়ে সিমুই টুমুই দিয়ে খাওয়া হয় না। তো আজকে সেটাই করছি। গন্ধ ভালোই ছাড়ছে, ঘিয়ে ভাজা পরোটা। অবশ্যই ঘি ভাজাটা আমাদের নয়, এটা শুধুমাত্র বাবু। হ্যাঁ হ্যাঁ, দেখো, তো অবশ্যই তুমি ঘি ভাজা খাবে না, আমি খাবো? আমাদের ঘি ভাজা খাওয়া উচিত নাকি? যাই হোক, বাবুর জন্য করি ঘি ভাজা, ওটা খেতে ওর ভালো লাগে। তবে আমাদের জন্য নয়, আমাদের জন্য ঠিক আছে, যা জোটে যেটুকু জোটে বাবারে। আমরা ডিনার করতে বসে গেছি। অ্যাকচুয়ালি এখন আমার প্যাকিংটাই কিছুই হয়নি, তো তাড়াতাড়ি একটু বসলাম ডিনার করতে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে না, এত খিদে পেয়ে গেছে। আর আজকে সন্ধ্যে থেকে সত্যি কথা বলতে কিচ্ছু খাওয়া হয়নি, এই ভাগ দৌড়েই কেটে গেছে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে প্যাকিং করবো। আর আজকে খাবারে কি আছে তোমাদেরকে তো দেখালাম, পরোটা ভাজছিলাম। তো পরোটা, এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে সিমুই, যদি অল্প একটু আছে, সারাদিনে খেয়ে খেয়ে উঠে গেছে আর অল্প করেই আছে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন আমি বসে গেছি প্যাকিং করতে। আর এটা হচ্ছে সেই ট্রলিটা, তোমরা চিনতে পারছো নিশ্চয়, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা। অ্যাকচুয়ালি এই ট্রলিটা হচ্ছে আমি পেয়েছিলাম ফ্রেন্ডস থেকে পুজোর শপিং করার পর। তো ভাবলাম আজকে এই নতুন ট্রলিটা বের করি। জানি না এর মধ্যে ধরবে কিনা, কারণ জামা কাপড় তো অনেকই রয়েছে। যাবে দুদিনের জন্য, আর দুনিয়া জামা কাপড় নিয়েছে, তার মধ্যে আমারটা কিন্তু কিচ্ছু নেই এখনো। হ্যাঁ, দুনিয়ার জামা কাপড় কোথায় তো দু তিনটে আছে। তো দু তিনটে, ওটা দু তিনটে লাগছে। আচ্ছা ভরবে যখন মোটেও নয়, মোটেও নয়। যখন ভরবে তখন গুনো। তো চলো, ট্রলিটা খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজে। তো দেখি কত দূর কি ভরে টরে। আর দেখো, হ্যাঁ তোমাদেরকে দেখাই, একটা স্কার্ট কিনেছি। এই স্কার্টটা আমি আজকেই কিনেছি বলতে পারো। আমার না এই কালারটা দারুণ সুন্দর লেগেছে। তো তোমরা বলো কেমন হয়েছে, সুন্দর না কালারটা? ছাপাটাও ভালো লেগেছে। তো আমি এই স্কার্টটা নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, এই স্কার্টটাতে না ঘেরও আছে। আমার ওই ঘের কম স্কার্টগুলো ভালো লাগে না, যেগুলোতে ঘের বেশি আছে সেই স্কার্টগুলো ভালো লাগে। তো কালারটাও আমার যেমন পছন্দ হয়েছে, তেমনি ঘেরটাও খুব ভালো। তো দেখা যাক, এই স্কার্টটা ভাবছি আমি ওখানে গিয়ে পরবো। আর আশা করি এই স্কার্টটার সঙ্গে এই হোয়াইট টপটা বেশ ভালোই লাগবে, তাই না বলো? কালার কম্বিনেশন ভালো, কালার কম্বিনেশনটা বেশ ভালোই আছে। তো ইচ্ছা আছে এটা পরার, দেখা যাক কি হয়। দেখো ফ্রেন্ডস, প্যাকিং করা তো আমার হয়ে গেল। চলো এবার দেখি এটা আটকায় কিনা। আটকে গেলে তো বেঁচে গেলাম, না আটকালে আবার প্রবলেম হবে। হ্যাঁ, মনে হচ্ছে আটকে যাবে। এখন আমার ড্রেসটা ঢুকবে, বাকি আছে। কি বাকি আছে? তো দাও, দিচ্ছ না, কিন্তু আটকে গেছে দেখেছো।
তোমার আর কি গেঞ্জি মেঞ্জি হবে, তাও নিয়ে আসো। ফ্রেন্ডস, আজকের মতো প্যাকিং করা আমার কমপ্লিট হলো। তবে খুশি না যে কিছু জিনিস তো থেকেই যায়, সেইগুলো আমাকে কালকে নিতে হবে। তো চলো, আজকে রাতটাও অনেকটা হয়ে গেছে, আর কি বলবো, সত্যি কথা বলতে ঘুমও ভীষণ পাচ্ছে, আর কালকে তাড়াতাড়ি ওঠা, কারণ কাল আমরা 6টার সময় বেরোবো, ভোর 6টা, তাই তো? হ্যাঁ, ছটা তা সেই জন্য 6টা বেরোতে অন্তত 5টার সময় তো ঘুম থেকে উঠতেই হবে। তো চলো, আর দেরি করবো না, এবার আমরা শুয়ে পড়ি। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আমি কালের থেকে ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখো, আই হোপ তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো, টাটা, বাই, টেক কেয়ার, গুড নাইট।